আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ছোট দুইটি মুরগির শেড। এখানে একটি শেডে এই যে এখানে যে মুরগিগুলো দেখছেন এইগুলো হচ্ছে আপনার 2 মাসের। যদিও এগুলো 2 মাসের না, এখানে একটু কম আছে। এটার প্রায় 40 দিন 45 দিন হবে, 45 দিন। আর এখানে 2 মাসের কিছু মুরগি ছিল 70 দিনের। তো আমি এগুলো 70 দিনের মুরগিগুলো বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। তো আর ওই পাশে হচ্ছে আমার 4 মাস, এই সেটের মুরগিগুলার 4 মাস চলতেছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 4 মাস, 4 মাস, 4 মাস বেশি, 4 মাস রানিং, মানে 4 মাস 10 দিনের মতো চলতেছে। তো এগুলো একজন লোক আমাকে মানে কন্ট্যাক্ট করছে যে বিক্রি করার জন্য, সে কিনবে। তো আমি বিক্রি করার জন্য একটা পোস্ট করছিলাম একটি গ্রুপে। তো সেখান থেকে সে আমার সাথে কন্ট্যাক্ট করে। তো সে আমাকে ভিডিও পাঠাতে বলছে। তো সেই ভিডিও পাঠানোর উছিলায় একটা ছোট ভিডিও করে নিলাম আমি। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখন প্রায় 1 কেজি 200, মানে 1200 গ্রাম প্লাস উপরে আছে। এগুলা রোজার শেষে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ। আমার এখানে প্রায় 35টা মুরগি আছে। এই যে এখান থেকে এই শেড থেকে কয়েকটা মুরগি এই শেডে চলে আসছে। এই দেখছেন আপনারা যে রাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি রাতা। তো এটা রাখা হয়েছে, আমার বড় ভাই দেশের বাইরে থাকে। তো ওনার আসার কথা, তো উনি আসলে এটাকে আল্লাহু আকবার করা হবে। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন, আর আমি মূলত অল্প অল্প মুরগি বড় করি। সেই মুরগিগুলোকে আমি বাজারে নিজে সেল করে দিই। তো আলহামদুলিল্লাহ আমার ভালো টাকা থাকে। তো এর আগের বার যখন আমি প্রায় 50টার মতো মুরগি বড় করে বিক্রি করে দিছি, তো সেখান থেকে আমার প্রায় 10,000 12,000 টাকার মতো ছিল, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলা, আর এই দেখতে পাচ্ছেন মুরগিগুলা, এগুলো মূলত আমি নিজে বীজের জন্য পালছিলাম। তো এখন একটু টাকার সমস্যা থাকার কারণে এগুলো বিক্রি করে দেবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।